কি ব্যাপার মালিক, তুমি এত চিন্তিত কেন? মনে হয় ওই শাকচুনিটার সঙ্গে আবার ঝগড়া হয়েছে। আরে ভাই, শাকচুন্নিটা আবার কে রে? আরে কে আবার? উনির গার্লফ্রেন্ডই তো শাকচুন্নি। ওই তোরা দুজন চুপ কর তো, সেই থেকে খালি ফালতু বকবক করে যাচ্ছে। সরি মালিক। আচ্ছা তোরা দাঁড়া, আমি তোদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। আয়, নতুন জিনিস? তোরা দাঁড়া, আমি নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা, আনো আনো। এই দেখ, এইটা হলো আমার খুব প্রিয়। আয়, এটা আবার কি মালিক? আগে তো কখনো দেখিনি। আরে পাগলা, এটাকে লিচু বলে রে। আরে এটা আবার নতুন কি আছে? আমি তো রোজই দেখি মালিকের লিচু। মালিক, এটা কিন্তু আমাকে প্রচুর অপমান করছে। এ বাবু, তুমি যতই মালিকের প্রিয় হও না কেন, মালিক কিন্তু আমাকে ছাড়া একদমই থাকতে পারবে না। কেন রে, তোর মধ্যে এমন কি আছে যে মালিক তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না? আরে পাগলা, আমি না থাকলে না মালিক উনির গার্লফ্রেন্ডকে ভিডিও কলই করতে পারবে না। আর হ্যাঁ, বলতেও পারবে না যে জানু একটু দেখাও। ওই কি দেখানোর কথা বলছিস রে? আরে মুখ দেখানোর কথা বলছি মালিক, তুমি তো খালি উল্টোই ভাবো।